আসছো তুমি? আরে আমি তো রেস্টুরেন্টে কখন থেকে ওয়েট করতেছি। আমি তো রাস্তায়, আমার আধা ঘন্টা সময় লাগবে। এটা কোনো কথা হলো? আমি কখন থেকে ওয়েট করতেছি, এখনো তুমি বলতেছো আধা ঘন্টা দেখবে। বাবু রাস্তায় অনেক জ্যাম, প্লিজ তুমি একটু বসো, আমি এখনই চলে আসছি। প্লিজ প্লিজ প্লিজ। ঠিক আছে, তাড়াতাড়ি করে আসো। সারপ্রাইজ হয়েছে, আর ঢং করতে হবে না। আচ্ছা শোনো তো, বসো। কেমন ভর্তি দিলাম বলো তো? আরে আমি তো সত্যি মনে করেছিলাম তোমার আজকে আধা ঘন্টা লেট হবে। তাই আমার বাবাটা এখানে বসে আছে, আচ্ছা বলো কি খাবে? খাওয়া দাওয়া পরে হবে, আগে আমরা দুজনে মিলে সেলফি তুলি, ঠিক আছে? আসো দিকে আসো, কাছে আসো। আরে এদিকে কাছে আসো। লজ্জা পাচ্ছ তুমি? স্যার আসবো? আসো। কি ব্যাপার, আজকে দেখতে তো অন্যরকম। থ্যাংক ইউ। বসো। এখানেই বসবো? প্রতিদিন এই অফিসে বসতে ভালো লাগে না। না না, আজকে আমার কাজ আছে। মিয়া, এত রাতে ফোন করছে কেন? তোমার ম্যাডাম জানতে পারলে তো সমস্যা হবে। ওই খোকা, আমার থেকে তোর বড় ম্যাডামটাকে পাগল, আমি ছাড়ো তো। ছেড়ে দেওয়ার জন্য তো ধরিনি, তুই আমাকে 5 লাখ টাকা দিবি। 5 লাখ টাকা যদি তুই আমাকে না দিস, ম্যাডাম সহ পুরো দুনিয়ার মানুষ তোর ভিডিও দেখবে। তুই তোর মেসেঞ্জার চেক কর। হ্যাঁ নেহা, আমি রাজি আছি। প্লিজ তুমি প্রাইভেসিটা নষ্ট করো না। আচ্ছা ঠিক আছে, তাহলে তুই টাকাটা আগে দে, আর কাল সকালের মধ্যে তুই টাকাটা দিবি। তা নাহলে তুই বুঝোস আমি কি করব। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, তোর বাবা মার কাছে আমাদের রং ঢং করা পিকচার পাঠিয়ে দে। নিজেকে যদি বাঁচাতে চাস, মামলা যদি না খেতে চাস, তাহলে আমাকে 50,000 টাকা দিবি। টাকা দিবি না? তোর মেসেঞ্জার চেক কর, আর তোর বাবার মেসেঞ্জার তো আমার কাছে আছে, এটা মাথায় রাখিস। হ্যালো, আসসালামু আলাইকুম বস। রবিন, আমি তো ফেসে গেছি। ফেসে গেছেন মানে? ওই যে আমাদের নেহা নামে যে মেয়েটা নতুন জয়েন করেছে, ও তো আমাকে ফাঁসিয়ে দিয়েছে, আমাকে ব্ল্যাকমেইল করতেছে।
স্যার আপনি কি তার সাথে কিছু করেছেন? হ্যাঁ, এই জন্য আমার কাছে 5 লাখ টাকা দাবি করতেছে। স্যার মনে কিছু করবেন না, কালকে আপনি আমার সাথে দেখা করুন। আচ্ছা, ওকে, ঠিক আছে। জি স্যার, আসসালামু আলাইকুম। হ্যালো, হ্যালো রবিন। তুমি কেমন আছো? হ্যাঁ ভালো, তোমার কি অবস্থা? এই তো ভালো। শোনো, কালকে আসবো না? আসো। তাহলে তোমার বাসার ঠিকানাটা দাও। বাসায় আসবা? হ্যাঁ অবশ্যই, তোমার বাসায় গেলে ব্যাপারটা সেভ হবে, একদম সেভ জোন। ওকে ঠিক আছে, মেসেঞ্জারে আমি অ্যাড্রেসটা পাঠিয়ে দেব। ওকে ঠিক আছে, থ্যাংক ইউ সো মাচ। আমি পরে কল করছি। ওকে বাই। কি অবস্থা তোমার? অবস্থা খুবই ভালো। তোমার সাথে এতদিন মেসেঞ্জারে যোগাযোগ হয়েছে, আজকে প্রথমবার এত সুন্দর একটা সিচুয়েশন ফেস করব, মানে ব্যাপারটা অসাধারণ, তাই না? সেটাই, কেমন লাগছে আমার রুমটা বলো তো? তোমার এই রুমটা তোমার মতো সুন্দর, তোমার রুচি আছে বলে যায়। কিরকম সুন্দর? তুমি অনেকটা সুন্দর, সেটা তুমি জানো। তাই না? আচ্ছা তুমি বসো, আমি দেখতেছি। না না, তুমি বসে, আমি যাচ্ছি। কেমন? বাবা বাবা, বিজনেস তো ভালোই চলছে। আপনি এখানে? শুধু আমি না, একটু পরে পুলিশ আসবে, আমরা পুলিশকে ইনফর্ম করে এসেছি। আমরা মানে? আমিও স্যারের সাথে আমি প্ল্যান করে এখানে আসছি। তুমি কি ভেবেছো তোমার পাতানো নাটকগুলো কেউ বুঝতে পারবে না? স্যার প্লিজ আমাকে মাফ করে দাও, আমি যা করছি ভুল করছি। স্যার প্লিজ আমার এত বড় ক্ষতি করবেন না, আমি যেটা করছি ভুল করছি, অন্যায় করছি। আসলে এই কাজগুলো আমি নিরুপায় হয়ে করছি। আমি যে স্যালারিটা পাই, এই স্যালারিটা দিয়ে আমার ফ্যামিলি আমি চালাতে পারি না। আমি ফ্যামিলির বড় মেয়ে, আমাকে ফ্যামিলি সামলাতে হয়। আসলে আমি যেগুলো করতেছি ঠিক করতেছি না, আমি নিজেকে শুধরাতে চাই। আমি বুঝতে পারতেছি যে আসলে আমি কাজগুলো ঠিক করতেছি না, আমাকে একটা মাফ করে দাও। তোর মোবাইলটা দাও, লক খুলে দিবা। লকটা খুলে দাও। ডিলিট। তোমাকে ইচ্ছা করলে আমি পুলিশে দিতে পারতাম, কিন্তু অপরাধ যেহেতু আমিও করেছি, তাই আমি মনে করি আমি তো জীবনে এই ধরনের অন্যায় কাজ আর করবোই না। তুমিও ভালো হয়ে যাও। আর ভবিষ্যতে তোমাকে যদি এই ধরনের প্রতারণা করতে দেখি, তাহলে তোমার সব রেকর্ড আমাদের কাছে আছে, ওটা আমরা পুলিশকে দিয়ে দেবো। রাইট, স্যার ঠিক কথা বলেছেন। এই যে আমার ফোনটা দিচ্ছে না, তুমি এতক্ষণ যা যা অভিনয় করেছো সম্পূর্ণ আমার ফোনে ভিডিও হয়েছে। তার চেয়েও বড় কথা হচ্ছে তুমি এতদিন যা যা করেছিলে, এতগুলো মানুষের সাথে প্রতারণা করেছো, ব্ল্যাকমেইল করেছো, সবার তথ্য কিন্তু আমার কাছে আছে। তুমি যদি নেক্সট সেম ধরনের ভুলটা করো, তাহলে এবার তুমি না, আমরা তোমার সাথে ব্ল্যাকমেইল করবো। কথাটা মাথায় রাখবো। স্যার চলো। ঠিক আছে।